গুড ইভিনিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর তোমাদের জন্য আজকে আমি আর একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে হাজির হয়ে গেলাম। নতুন না, পার্ট 2 চ্যালেঞ্জ। ঠিক আছে, তো সেটা হচ্ছে স্নিজিং অ্যান্ড নোজ ব্লোয়িং পার্ট 2 চ্যালেঞ্জ। আমাকে অনেক ভিউয়ার্স রিকোয়েস্ট করেছিল যে দিদিভাই তুমি এটা পার্ট 2 করো, স্নিজিং চ্যালেঞ্জটা পার্ট 2 করো। তো আমি সময়ের জন্য সত্যিই করতে পারিনি। মানে কি বলবো, আমার তো সংসার তো প্রচুর কাজ থাকে, প্রচুর কাজ। আর আমার যেহেতু ব্লগিং চ্যানেল আছে, তো ওটাকেও আমাকে করতে হবে। ওটা ওটা তো আমার মাস্ট, ওটা তো আমাকে করতেই হবে, ব্লগিং চ্যানেলটা। ঠিক আছে, ওই জন্য আমি একটু সময়ও কম পেয়েছিলাম। তো অনেকেই রিকোয়েস্ট করেছে দিদিভাই তুমি এটা পার্ট 2 চ্যালেঞ্জটা করো। অনেকে কি বলবো যে আমার ওই স্নিজিং আর নোজ ব্লোয়িং চ্যালেঞ্জটা সবাই এনজয় করেছে, সবারই খুব ভালো লেগেছে। আর কমেন্টও প্রচুর কমেন্ট এসেছে। তো প্রচুর কমেন্ট এসেছে। আর তোমাদের কমেন্টগুলো পড়তেও আমার খুব ভালো লাগে। ঠিক আছে, তো ভাবলাম চলো আজকে নোজ ব্লোয়িং চ্যালেঞ্জ পার্ট 2টা করি, স্নিজিং আর নোজ ব্লোয়িং চ্যালেঞ্জ পার্ট 2টা করি। হ্যাঁ, আর আমাকে আর দুজন কি 2-3 জন হতে হবে বোধহয়, আমাকে শাড়ি পরে বলেছিল করতে। তো আমাদের এখানে এত গরম মানে বলে বোঝাতে পারবো না। দেখো চুলটা আমি টাইট করে বেঁধে নিয়েছি, মানে গরমে আমরা সেদ্ধ হয়ে যাচ্ছি। তো ওই জন্য আজকে শাড়ি পরতে পারলাম না, ওই জন্য ম্যাক্সি পরেই আমি এটা করছি। যেদিন একটু ঠান্ডা ওয়েদার হবে, আমি আশা করছি সেদিন আমি পার্ট 3 স্নিজিং চ্যালেঞ্জটা করার চেষ্টা করব শাড়ি পরে। ঠিক আছে, তোমরা যদি দেখতে চাও তাহলে আমি করব পার্ট 3 স্নিজিং চ্যালেঞ্জ। তো ওই জন্য আজকে আমি গরমে সত্যিই শাড়ি পরতে পারলাম না। আমাকে রিকোয়েস্ট করেছে আমার ভিউয়ার্স যে দিদিভাই তুমি শাড়ি পরে এটা করো। তো সত্যি আমাকে ক্ষমা করে দিও, আমি শাড়ি পরতে পারলাম না, প্রচণ্ড গরমের জন্য আমি শাড়ি পরতে পারলাম না। তোমার এই কথাটা আমি রাখতে পারলাম না। ঠিক আছে, তো চলো স্টার্ট করি। আর একটা কথা আগে বলি, জানি না কটা হাঁচি দিতে পারবো, দেখি চেষ্টা করব কটা দিতে পারি। তো আর এরকম আমি আবার নাকের ওটা নিয়ে চলে এসেছি, যেটা আমি গত পার্ট 1 করেছিলাম, ওটাই আমি নিয়ে এসেছি। কারণ এটা ছাড়া আমার কাছে মানে সুবুদ্ধি আর কিছু নেই। তো ভালো, এটাতেই আমার ভালো হয়। হ্যাঁ, তোমরা তো জানো এটাতেই আমি করছি। তো এটাতেই আমি আবার আজকেও এটাতেই করব। ঠিক আছে, তো চলো স্টার্ট করা যাক। আর কি বলবো বুঝতে পারছি না, কটা হবে কে জানে, বুঝে যাচ্ছে না। ঠিক আছে, ট্রাই তো করি, ট্রাই করলে তো কোনো অসুবিধা নেই। আর একটা কথা কি জানো, তোমরা আমার এই ভিডিওটা দেখে অনেকেই আনন্দ পেয়েছো, অনেক কমেন্ট করেছো। আমার সত্যি বলছি তোমাদের জন্য, তাই জন্য তোমাদের অনেক ভালোবাসা। ধন্যবাদ দেবো না, ভালোবাসা। ঠিক আছে, তো তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু আমি আজকে পার্ট 2 করছি। 1 নম্বর তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু আজকে আমি পার্ট 2টা বানাচ্ছি। তোমাদের এই রিকোয়েস্ট বলো, ভালোবাসা বলো, ওই জন্যই আমি আজকে বানাচ্ছি। ঠিক আছে, তো চলো আর কথা আমি বলবো না, স্টার্ট করে দিই। চলো কটা হাঁচি হবে দেখা যাক। আর আমি ক্যামেরাটা ক্লোজ করে নিয়েছি। ঠিক আছে, হ্যাঁ, তো আমার ক্যামেরা আমি ক্লোজ করে নিয়েছি। বেশি ক্লোজ হয়ে গেছিলো। ঠিক আছে, আর চুল বেঁধে একদম রেডি হয়ে বসে পড়েছি। ঠিক আছে, তো চলো স্টার্ট করা যাক, কটা হাঁচি দেওয়া যায় দেখা যাক। তোমরা আমাকে এই চ্যানেলে কমেন্ট করো, কিন্তু আমার ব্লগিং চ্যানেলে তোমরা কেউ কমেন্টও করো না, সেভাবে তোমরা কেউ আমার ব্লগিং চ্যানেল তোমরা দেখো না। আমার ওটাই দুঃখ যে আমার ব্লগিং চ্যানেল আমার ভিউয়ার্সরা সেভাবে কেউ দেখছেই না, আমাকে কোনো কমেন্টও করছে না। কিন্তু এটাতে আমার সবাই দেখছে। তোমরা একটু সাপোর্ট করো, ব্লগিংটা আমাকে সাপোর্ট করো তোমরা। ঠিক আছে, এটুকু তো আশা করতেই পারি তোমাদের কাছে, বলো একটু তো সাপোর্ট করবে আমার কাছে আমাকে। তোমরা যদি আমাকে ভালোবাসো একটু সাপোর্ট করতে পারবে না? ঠিক আছে, চলো স্টার্ট করা যাক।
কাগজটা ন্যাতা হয়ে গেছে নাকের জলে। একটা বানায় এটা হয়ে গেছে। আসেই না হাঁচি গো। নাকটা যেওলা জ্বালা করছে। আরে নিজের নাক দিয়ে জল বেরোচ্ছে, নিজেরই ঘৃণা লাগছে। একটা কাগজ নিয়ে আসি। কাগজ নিয়ে বড় কাগজ নিয়ে চলে আসছি। সর্দি লাগলে না তখন ফচাক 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 করে হাঁচি হয়, আর এমনিতে একদমই হাঁচি হতে চায় না। দেখো টেনে নিয়ে আনছি হাঁচিটাকে, তাও হয় না। আর সর্দি লাগলে এত হাঁচি হয় তখন মনে হয় থামলে পরে বাঁচি, বিরক্ত লেগে যায় হাসতে হাসতে। এখন দেখো হাঁচি হয় না। হচ্ছে না, হচ্ছে না, না এগুলো খালি ভিজে যাচ্ছে। কাগজগুলো না সব ন্যাতা ন্যাতা হয়ে যাচ্ছে। একটা জনসন বার নিয়ে এলাম, দেখি হয় কিনা এতে আবার। এতে তো আগেই হবে, অত সরুতেই হচ্ছে না, মোটাতে আগে হবে, হবেই না মোটাতে। তুলোটা ভিজে গেছে। হা হা আজা, হা আজা করে ডাকছে, তো বউ হচ্ছে না। যাই না একদিন জল বেরোবি, না একদিন জল বেরোবি, হাঁচি হবে, আয় তা হচ্ছেই না। হচ্ছে না।
হচ্ছে না, হচ্ছে না গো। কাগজ আমি মুখে জোয়ান দিয়েছি, জোয়ান খাচ্ছি, জোয়ান খুব ভালো লাগে আমার। হচ্ছে না কেন? আর নাক জ্বলছে কিন্তু হাঁচি আর হচ্ছে না, গরম লাগছে। হাঁচি আসতে কেউ আসছে না। হাঁচি আসতে কেউ আসছে না। হচ্ছে না, অনেকক্ষণ থেকে চেষ্টা করলাম, অনেকক্ষণ থেকে চেষ্টা করছি, আর কিছুতেই আনতে পারছি না হাঁচি, নাকটা বন্ধ হয়ে যাচ্ছে। তোমরা সব কতবার হাঁচি হয় তোমাদেরকে দেখাতে চাইছি, তখন আর হচ্ছে না। চলো, আর হবে বলে মনে হচ্ছে না, অনেক চেষ্টা করলাম। চলো ঠিক আছে, চলো
নাক দুটো জ্বালা করছে আমার, নাক দুটো খুব জ্বলছে। তো ঠিক আছে, চলো আমি আজকে স্নিজিং অ্যান্ড নোজ ব্লোয়িং চ্যালেঞ্জ পার্ট 2, তো এটা আজকে আমি এখানেই শেষ করছি। অনেকক্ষণ থেকে চেষ্টা করছি আর আসছে না হাঁচি, অনেক চেষ্টা করলাম কিছুতেই আনতে পারছি না হাঁচিটা। ঠিক আছে, তো চলো আমার এই চ্যালেঞ্জটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক অতি অবশ্যই করো, শেয়ার করো, কমেন্ট তো অতি অবশ্যই করবে, আর সাবস্ক্রাইবও করবে। তোমরা যদি সাবস্ক্রাইব করো তো সবচেয়ে তার মতন আনন্দ আমার আর হয়তো কিছু নেই। তো তোমরা প্লিজ ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আর কি চ্যালেঞ্জ দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করো, আর কি চ্যালেঞ্জ দেখতে চাও। তো আজকে শেষ করছি স্নিজিং অ্যান্ড নোজ ব্লোয়িং পার্ট 2 চ্যালেঞ্জ শেষ, খতম। ঠিক আছে, তো চলো, গুড নাইট অ্যান্ড সুইট ড্রিমস। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সেফ।